সো হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কুইন তৃষা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সো তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো কি লং গ্রাস, মানে লম্বা ঘাসের দিয়ে স্নিজিং করতে হবে। তো দেখো আমি এই এত লম্বা একটা ঘাস নিয়ে নিয়েছি। সো এটা নিয়ে স্নিজিং করবো, জানি না আদৌ পারবো কিনা। তো ওকে, তো আমি ট্রাই করছি। তো ঠিক আছে, তো আমি ভিডিওটা স্টার্ট করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো ভিডিওটা আমার লাস্ট অবধি সবাইকে দেখতে হবে, ওকে? তো লেটস স্টার্ট। বেশি বক করবো না, তা জলদি ভিডিওটা স্টার্ট করে ফেলছি আমি। পাতা নেই ये होगा या नहीं। দেখো এত লম্বা দিয়ে কেউ করে? তোমাদের জন্য আমি ফার্স্ট হাতছ করছি স্নিজিং চ্যালেঞ্জ, ওকে? সো প্লিজ আমার পাশে সবাই থেকো, তোমাদের জন্য আমি কত কিনাই করছি, তাই না? এত লম্বা দিয়ে ও নাকের ভেতরটা হাওয়াতে চলে যাচ্ছে। আমার চোখ দিয়ে জল চলে আসছে গো। তো দেখতেই পাচ্ছ এটা কি ঘাস আমি জানি না। তো এখানে ছিল, আমি তুলে নিয়ে চলে আসছি। সর্দি চলে আসছে। এমনি এমনি হ্যাচ্ছা হয়ে যাচ্ছে। আমাকে হাসি পাচ্ছে, এত বড়টা নিয়ে কেউ কেউ স্নিজিং ভিডিও বানায়? একমাত্র আমিই বানাচ্ছি, দেখো তোমাদের জন্য। হ্যাঁ, তো যারা বলো, একটা কথা মনে পড়ছে, আমাকে অনেকে বলো আমি নাকি ফেক ভিডিও বানাচ্ছি। ঠিক আছে, আমার একটা লিস্ট লেগে গেছে, আমি নাকি ফেক ভিডিও বানাচ্ছি। সো তো তারা ভালো করে অন্তত ভিডিওটা দেখো, আমি ফেক ভিডিও বানাচ্ছি না অরিজিনালি স্নিজিং ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, স্নিজিংটা নাকি আমার ফেক, অনেকে বলে, আমাকে কমেন্ট করে। ঠিক আছে, তো তাদের জন্য বলছি আমি আদৌ তো ভালো করে তোমরা ভিডিওটা মানে দেখো। হ্যাঁ, না দেখে এরকম কথা বলো না কি আমি ফেক ভিডিও বানাচ্ছি। তো দেখো এরমভাবে এত বড় একটা গাছ নিয়েছি, এটাকে এরমভাবে নাকে ঢুকে এটা যদি এবার মানে স্নিজিংটা যে করছি, হাঁচিটা যে আসছে, ওটা কি ফেক তোমরা বলো?
কি ককর ককর করছে। বাতাসে আমি এখানে মাঠের মাঝখানে এসে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। কোথায় গেল যা, এই যে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, তো পাশাপাশির বাড়ির লোকগুলো দেখলে বলবে যে এর বোধহয় মাথা গন্ডগোল হয়ে গেছে, এ শুধু মাঠে এসে বাবু করতে থাকে বাবু করতে থাকে। তো তোমাদের জন্য দেখো, তো ওরা কে কি বললো আই ডোন্ট কেয়ার, আমি কিছু মাইন্ড করি না জাতীয়, যদিও তবুও তোমাদের জন্য এটা করাটাই নো প্রবলেম, ঠিক আছে। তোমরা আমাকে ভালোবাসা যদি দাও তো এটা আমার কাছে কোনো ব্যাপার না, যেটা বলবে আমি করতে রাজি আছি তোমাদের জন্য। ওকে, मेरे आंखों से आंसू निकल रहा है देखो। এত লম্বা দিয়ে কেউ করে? তো এরম ভাবে ধরে এরম ভাবে করতে হবে তাহলে আমাকে। ওকে, অনেক হলো। তো তোমাদের আমি মনের আশা পূরণ করলাম। দেখো এই এত লম্বা দিয়ে, এই এত একটা লম্বা বড় একটা গাছ দিয়ে আমি স্নিজিং চ্যালেঞ্জ কমপ্লিট করেছি। ওকে, চলে ও টাটা, আজকের মতো এই পর্যন্তই। সো দেখো আমি তোমাদের জন্য কিন্তু রাস্তাঘাটে মাঠে ঘাটে এসে ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, তো প্লিজ তোমরা আমাকে তার মধ্যে একটু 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 ভালোবাসা দিও, এটাতেই আমি হ্যাপি। ওকে, তো টাটা। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে। কোনো চ্যালেঞ্জিং ভিডিও নেই, তো আমাকে ভালো ভালো তোমরা চ্যালেঞ্জিং ভিডিও দিতে পারো, ঠিক আছে। কি করতে হবে না করতে হবে, কোথায় যেতে হবে না করতে হবে, আমি প্রস্তুত আছি করার জন্য। যেটা আমার ভালো লাগবে আমি অবশ্যই তোমাদের কাছে নিয়ে আসবো, মানে চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য, ভিডিওটা বানানোর জন্য, ঠিক আছে। সো ওকে, আজকের মতো টাটা। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। টাটা।